হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। অ্যান্ড প্রত্যেকবার মতো রয়েছে আমি ফারহান শিওয়ান অ্যান্ড আপনারা দেখতেছেন টেক দেশ বাংলাদেশ। ওয়েট, আজকের ভিডিওর এই অবস্থা কেন? এই মামা, ভিডিওতে কালার দাস নাই? ওয়েট, এখন ঠিক আছে। অ্যান্ড আজকে আমার ভিডিও কালার দেওয়ার জন্য রয়েছে যেমন প্রিমিয়ার প্রো, অ্যান্ড আপনাদের কম্পিউটারকে কালার দেওয়ার জন্য রয়েছে কালারফুল। সো এই মাদারবোর্ডটি নিয়ে এসে কথা বলবো আপনাদের সাথে। অ্যান্ড যারা চাচ্ছিলেন একটি কম বাজেটের মধ্যে একটি ভালো মানের একটি মাদারবোর্ড নেবেন অ্যারাউন্ড 15K মধ্যে, আজকের এই ভিডিওতে আমরা যে মাদারবোর্ডটি আনবক্সিং করতে চলছি সেটা হচ্ছে কালারফুলের V550 ফ্রোজেন গেমিং। যারা 15K বাজেটের মধ্যে একটি বেটার একটি প্রফেশনাল গেমিং মাদারবোর্ড নিতে চান, সো তাদের জন্য আজকের ভিডিওটা খুব স্পেশাল। অ্যান্ড আজকের ভিডিওতে এই মাদারবোর্ডটি কতটা কালারফুল অ্যান্ড কতটা আপনাকে ভালো ভালো কিছু দিচ্ছে সব কিছু আলোচনা করবো এই ভিডিওতে। আপনারা দেখতেছেন টেক দেশ বাংলাদেশ অ্যান্ড আমি রয়েছি ফারহান শিওয়ান। সেকেন্ডবার বললাম, চলুন তাহলে শুরু করা যাক। মাদারবোর্ডের বক্সটি হাতে নিলে প্রিমিয়াম মনে হবে। বক্সটি খুলে আমরা প্রথমে পেয়ে যাব আমাদের আজকের স্টার, দ্যাট মিন্স এই মাদারবোর্ডটি সম্পূর্ণ পলি করা থাকবে। মাদারবোর্ডটি সরিয়ে ফেললে আমরা আরও কিছু দরকারি জিনিসপত্র পেয়ে যাব। প্রথমে পেয়ে যাব দুটি সাদা রঙের SATA কেবল এবং একটি ম্যানুয়াল বুক। পাশাপাশি পেয়ে যাব একটি ড্রাইভার সিডি এবং একটি আয়োশিল। যারা মূলত হোয়াইট পিসি বিল করবেন, অন্যান্য ব্র্যান্ডের মাদারবোর্ডের মতো বাড়তি টাকা গুনতে হবে না এই মাদারবোর্ডের জন্য। পোর্টটি যথেষ্ট সলিড এবং প্রিমিয়াম। যারা মূলত হোয়াইট পিসি বিল করবেন তাদের জন্য বেস্ট একটি ডিল হতে পারে। চলুন তাহলে বেশি কথা না বলে আজকের এই বোর্ডে কী কী থাকছে একটু দেখে নেওয়া যাক। কালারফুল CVN B550 গেমিং ফ্রোজেন V15M ফর একটি মাদারবোর্ড। M4 সকেটের সকল প্রসেসর সাপোর্ট করবে এই মাদারবোর্ডটিতে। এই মাদারবোর্ডটিতে আপনারা 4টা র্যাম স্লট এবং 2টি NVMe স্লট পেয়ে যাবেন। NVMeর উপরে ভালো মানের NVMe হিটসিঙ্ক পেয়ে যাবেন। এছাড়াও আইও পোর্টের দিকে ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবো VRM সেকশনে ভালো মানের হিটসিঙ্ক রয়েছে। এই মাদারবোর্ডটিতে PCI Gen 4 NVMe সাপোর্ট করবে এবং একটি PCI Gen 3। মাদারবোর্ডটিতে আপনারা 2133 মেগাহার্জ থেকে ডুয়াল চ্যানেলে ওসিতে 4000+ মেগাহার্জ র্যাম সাপোর্ট করাতে পারবেন। মাদারবোর্ডটিতে PCI Express 4.0 স্লট পেয়ে যাবেন। যারা মূলত Gen 4 গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে চান তারা স্মুথলি ব্যবহার করতে পারবেন। এই মাদারবোর্ডটিতে আইও পোর্টে ভিডিও আউটপুটের জন্য রয়েছে একটি HDMI এবং একটি DVI পোর্ট। অর্থাৎ যারা দুটি মনিটর ব্যবহার করতে যাচ্ছেন একটি পিসিতে তারা কিন্তু নিমিষেই ব্যবহার করতে পারবেন। এই মাদারবোর্ডটিতে Type-C পোর্ট থাকছে এবং USB 3.1 পোর্ট এবং 2টা USB 3.0 পোর্ট এবং 2টা USB 2.0 পোর্ট পেয়ে যাবেন। এছাড়াও লক্ষ্য করলে আমরা দেখতে পারবো একটি PS2 পোর্ট রয়েছে, যদিও এই পোর্টটি এখন তেমন কোনো কাজে আসে না। অডিও সেকশনে 8 চ্যানেল হাই ডেফিনেশন অডিও কোডেক পেয়ে যাবেন, যার ফলে খুব ভালো মানের সাউন্ড পাবেন কিন্তু এই মাদারবোর্ডটিতে। এই মাদারবোর্ডের সবচেয়ে ভালো দিক হচ্ছে এই মাদারবোর্ডে 2টা 3 পিনের 5 ভোল্টের 2টা ARGB হেডার এবং একটি 4 পিনের 12 ভোল্টের একটি RGB হেডার পেয়ে যাবেন, যা iGame সফটওয়্যারের মাধ্যমে আপনারা আপনাদের সকল ধরনের ARGB কম্পোনেন্ট সিঙ্ক করাতে পারবেন এই মাদারবোর্ডটিতে। VRM সেকশনে রয়েছে 10+2+1 হাইব্রিড VRM, অর্থাৎ সিপিইউর জন্য 10টা, IGPUর জন্য 2টা এবং র্যামের জন্য 1টি। এবং হার্ড ড্রাইভ ও SATA SSD ব্যবহার করার জন্য রয়েছে 4টা SATA পোর্ট। ওভারঅল এই বাজেটের সেরা একটি মাদারবোর্ড হতে পারে আপনার জন্য। অ্যান্ড আজকের এই ভিডিওতে এই মাদারবোর্ডটি রেখেছি কারণ যাদের বাজেট মূলত 15,000 টাকা অ্যান্ড একটি প্রফেশনাল গেমিং মাদারবোর্ড নিতে চান তারা অবশ্যই চোখ বন্ধ করে এই মাদারবোর্ডটিতে পিসি বিল করতে পারেন। অ্যান্ড আপনারা যারা এরকম ভিডিও দেখতে চান অবশ্যই আপনাদের আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। অ্যান্ড দেখা হয়ে যাবে নতুন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।